এটা খাইতে ভালোই লাগবে আশা করি। তো যাই হোক, আগে শাস্তি না, আগে অবশ্যই আমরা যে জিতেছে, যে উইন হয়েছে তাকে অবশ্যই গিফট দেব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা দুজনে কিন্তু ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন যে একটা চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে যাচ্ছি। তো আমাদের চ্যালেঞ্জটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে কি চ্যালেঞ্জ আছে তুমি বলো? চিকেন ফ্রাই। ওকে, সো যারা চিকেন ফ্রাই পছন্দ করেন আমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করতে পারবেন। আর যথারীতি যে জিতবে তার জন্য একটা পুরস্কার থাকবে, যে হেরে যাবে তার জন্য কিন্তু একটা শাস্তি থাকবে। তুমি অনেক হারছো, তুমি আজকে সো দেখা যাক আজকে কে উইন হয় এবং কে জিতে যায়। আর সস আছে এখানে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। আর কাউন্টডাউন, এখানে টাইম কোনো ফিক্স আপ নেই, কোনো সমস্যা নেই, যে যতক্ষণ পর্যন্ত খেয়ে শেষ করতে পারে। তবে যে আগে শেষ করবে সে ফার্স্ট, সে উইন হবে। আর যে পরে দেরিতে শেষ করবে বা পরে শেষ করবে সে তো যথারীতি হেরে যাবে। তো দেখা যাক আজকে আমি যেটা মনে করছি যে কেউ না কেউ তো হারবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমরা যখন খাই, অ্যাকচুয়ালি খাওয়ার সময় কিন্তু ডান হাতে খাই। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করার কারণে কিন্তু আসলে সেটা বাম হাত মনে হয়, তো আসলে কিন্তু বাম হাত নয়, আমরা কিন্তু ডান হাতেই খাই। আর আপনারা যারা আছেন আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, গ্রুপ এবং আইডির লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর কেমন লাগবে আমাদের এই চ্যালেঞ্জটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি এরকম চ্যালেঞ্জ আরও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। আর এতটুকুই বললাম। আর কোনো বিষয় যদি ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা চ্যালেঞ্জে চলে যাব। ব্যাপার কি, উল্টা চেঞ্জ করছো নাকি? না না, ওকে সমান কিন্তু কোনো সমস্যা নেই। তো ওকে, সো লেটস স্টার্ট। একদম গরম গরম। ওকে, অনেকে বলে আমরা খেতে খেতে মোটা হয়ে যাব, হইতেও পারে। এখানে রাখো। ওকে, এটা অনেক গরম, তাই না? কে জিতবে আপনারা বলেন তাড়াতাড়ি। আমি মুরগিটা অনেক বেশি পছন্দ করি। তো আমি যখন ইন্টারমিডিয়েট লাইফে পড়তাম, মেসে থাকতাম, আসলে এই মতো যদিও গল্প করার সময় না, তো এই মেসে আমি দেখা যায় যে আমি ম্যানেজার ছিলাম 1 মাস, মিল ম্যানেজার, খাবারের ম্যানেজার ছিলাম। তো দেখা যায় 1 মাস গরুর কোনো মাংস দিইনি, শুধু মুরগি দিয়েছিলাম। তো আমার সবাই নাম দিয়েছিল মুরগি ম্যানেজার। আল্লাহ, তো শেয়ার করলাম আর কি। প্রচুর গরম, কিন্তু আমি জিততে চাই।
এবার হাড্ডিকে খাইতে হবে নাকি? হয়েছে? পরে দেখা গেলো জিতলে পরে বলবা কি না না হয়নি। তুমি তো বড় পিসি খেয়ে ফেলছো। কি করে খাবো বুঝতেছি না। ঠিক আছে। গরম। আমি আজকে জিতবো। কি মনে হয় তোমার? আমি তোমার কি মনে হচ্ছে? আমি জিতবো। আপনাদের কি মনে হয়? আমি জিতবো। তাই মনে হয় অবশ্যই কিন্তু জানাবেন, আমরা জানতে চাই। সবার এটাই মনে হয় যে আমি জিতবো। কিন্তু জিতে গেছো। মুরগি ম্যানেজার জিতবে মনে হচ্ছে। তুমি তো বড় পিসি খেয়ে ফেলছো, আমি তো এখনো বড় পিসি খাইতে পারিনি। একটু আস্তে খাও। স্বাস্থ্য এখন তো হাট তো
হাত দিয়ে ছেড়া সম্ভব না, হাতে মাখাই গেছে। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখন। তাড়াতাড়ি করতে হবে, দেখা যাক কে জিতে। আমি তো জানি তুমি জিতবা মনে হচ্ছে। জানি মানে বুঝলাম না। মানে আমি বুঝতেছি তোমার কারণ আমার পেটে আর জায়গা নাই। আমি জিতবো, বুঝছো? মাথা শেষ। আমার শেষে পথে শেষ, আমারও শেষ। এইগুলা কি আরো প্লেটে আছে যে এইগুলা, তারপরে এই যে এইগুলা। আমি জিতছি আজকেও। তুমি বলো জিতছি তো? আমি জিতছি, আমার খাওয়া শেষ, ওর এখনও খাওয়া শেষ হয়নি। তোর জিতছি কি? আমি জিতছি। হাই রে খোদা, তুমি এত ঠগো, আমার সাথে খাই পারো না। হয়েছে, আর খাওয়া লাগবে না, আপনি রাখেন, আর খেয়ে লাভ নেই আপনার। এখন আজকে যদি আমি হারতাম তাহলে আমার তো ছিল, আজকে তুমি হারছো, এখন তোমার পানিশমেন্ট অবশ্যই আছে। আর আমি তো অবশ্যই গিফট পাবো। গিফট আছে না আমার জন্য? খাওয়া দাওয়ার রাউন্ড আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে খাওয়ালেন আর কি, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আমাদের এই রাউন্ড আপাতত এখানেই শেষ। সেকেন্ড রাউন্ড যেটা, সেটা হচ্ছে পানিশমেন্ট রাউন্ড এবং গিফট রাউন্ড, সেম রাউন্ড। সো দেখা যাক পানিশমেন্ট কি হয় আর গিফট কি আছে। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা জাস্ট একটু ফ্রেশ হয়ে চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। তো কেমন লাগলো আমাদের চ্যালেঞ্জ সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তুমি হারো সবসময় কেমন লাগবে? ভালো লাগছে। আসলে বিষয়টা ঠিক তা নয়, আমি সবসময় হারি তাও না। আজকে একটুর জন্য কিন্তু আমি জেতা মিস করলাম। সো নো প্রবলেম, নিজেরই ওয়াইফ। হ্যাঁ, জিতলে তো সবসময় এটাই বলো, মানে হারলে এটাই বলো, জিতলে তো বলো। এখন সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে যেটা বলেছি যে অ্যাজ ইউজুয়াল আজকে কিন্তু পানিশমেন্ট আছে, পাশাপাশি কিন্তু গিফটের ব্যবস্থাও আছে। পানিশমেন্ট আমার হাতে কি হতে পারে গেস করুন তো? শাস্তি তার হাতের মধ্যে আছে, এটা গেস করা সো টাফ, কারণ ছোট্ট একটা জিনিস দিয়ে কিন্তু অনেক বড় ধরনের শাস্তি দেওয়া যায়। ঠিক আছে, এটা খাইতে ভালোই লাগবে আশা করি। তো যাই হোক, আগে শাস্তি না, আগে অবশ্যই আমরা যে জিতেছে, যে উইন হয়েছে তাকে অবশ্যই গিফট দেব। তো গিফট হচ্ছে এটাই, আমি খাবো না প্রমিস। আমি
7 আপ হাফ লিটার অবশ্য তোমার জন্য গিফট কেড়ে নিলাম গিফট। আর আমাকে কি শাস্তি, এটা তো আমি জানি, তারপরে তুমি সবাইকে একটু বলে দাও কি শাস্তি, দেখায় দাও। রসুন, পেঁয়াজ রসুনের যে দাম চলতেছে, ঠিক আছে দাও। সেই দামের ভিতরে ওকে রসুন খেতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে রসুন, এই যে অনেক বড় আস্ত একটা কোয়া রসুন, এই রসুনটা কিন্তু আমাকে খেতে হবে। তো কোনো সমস্যা নেই, আস্তে আস্তে খাও ভাই। অনেক আমি খাবো, হ্যাঁ অবশ্যই। মানে খেয়ে আমার ভালো লাগতেছে না, কেন খাবো না। তো আমি শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ শাস্তি মানে কেউ কঠিন জিনিস খাবে, কেউ সহজ জিনিস খাবে। ও মাই গড, রসুনে অনেক ঝাঁজ। সত্যি অনেক। এরা খাও, কাজে দিচ্ছে। সাবান দেখো, আমি তোমাকে বলি এটা খেয়ে এটা খাও, সমস্যা নেই। ও পানি খাবা, লাল হয়ে গেছে। অনেক ঝাল না? এটা সবাই তো জানে যে রসুন মানে মরিচের মতোই প্রায়। আলহামদুলিল্লাহ, রসুন খেয়েছে আল্লাহ। বেশি পড়ে গেছে নিশ্চয়ই, তুমি আমার মনে মনে বকা দিচ্ছ, তাই না? না। তো যাই হোক ভিউয়ার্স, আজকের চ্যালেঞ্জটি কেমন লাগলো, আসলে ভিউয়ার্স বলবো না, এখানে ভাই বোন, দুলা ভাই, আপু, ছোট ভাই, ছোট বোন, অবশ্যই ফ্রেন্ড সার্কেল অনেকেই আছেন। তো সবাই কিন্তু আমরা একটা পরিবারের মতো। আমরা সব সময় চাই যে আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি তো আগেও বলেছি, এখনও বলছি যে আমাদের কথাবার্তা বা আচার আচরণে যদি কোনোভাবে আপনারা কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করে আল্লাহ পাক আপনাদেরকে সবসময় ভালো রাখুক। আর আমি জিতছি, আপনাদের কেমন লাগছে সেটা বলবেন, আর হারছে। ওকে, সো এতটুকু বলেই কিন্তু আমরা বিদায় নিচ্ছি আপাতত। আল্লাহ বেঁচে রাখলে অবশ্যই নেক্সট টাইম আবার দেখা হবে কোন একটা ভিডিও নিয়ে। অবশ্যই। তো আপনারা সবাই ভালো থাকবেন, এতটুকু বলে বিদায় নিলাম। আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ওকে, সো আসসালামু আলাইকুম। আল্লাহ।